বড় অভিমানী প্রাণী। মানুষ বড় অভিমানী প্রাণী, সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটিকে না বললেও সে বুঝে ফেলুক। ফোন করে খানিক ম্লান গলায় সে হ্যালো বললেও ওপারের মানুষটা বলুক, তোমার মন খারাপ হয়েছে? তার এলোমেলো চুল খানিকটা ম্লান চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে? দুঃস্বপ্ন দেখেছো? টেনশন করছো কি কিছু নিয়ে? সে চায় মানুষটা বুঝুক, কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয়, চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা। সে চায় মানুষটা বুঝুক, কখন হাতের মুঠোয় হাত রাখতে হয়, ফিসফিসিয়ে বলতে হয়, আমি তো আছি, তবে মন খারাপ কেন? সে চায় মাঝরাতে সে টের পাক, পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে। শেষ রাতে যখন খানিকটা হিন্নামি, তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে। সে চায় তার জন্যেও মাঝরাতে বাড়ি ফেরার অপেক্ষায় কেউ থাকুক, মনে রাখুক তার জন্মদিনের কথা, প্রথম দিনের কথা, স্পর্শ অনুভূতির কথা। সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানা, কেউ কপাল ছুঁয়ে বলুক, দেখি দেখি তোমার জন্যই তো। অভিমানে দূরে সরে যেতে চাইলেও কেউ বলুক, খানিক ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে, তবে এই যে এত ভালোবাসি, তাতে কি আরও কাছে আসা যায় না? আরও আরও কাছে, অনেক অনেক কাছে। মানুষ বড় অভিমানী প্রাণী, তারা দুজনেই কেবল ভাবে যে এসব ওই মানুষটাই করুক, ওই অন্য মানুষটা, কিন্তু শেষমেশ করা হয় না কারোরই। তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয়ে যায়। মানুষ বড় অভিমানী প্রাণী, অভিমানে সে ক্রমশই দূরে চলে যায়, তার বুকে পুষে রাখে রাগ, এক সমুদ্র আক্ষেপ। মানুষ বড় অভিমানী প্রাণী, মানুষ বড় অভিমানী প্রাণী।